গত তিরিশ নভেম্বর দ্বিতীয়বার মা হয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় রাজশুভুর পরিবারে আসে ছোট্ট ইয়ালিনী মেয়ের জন্মের প্রায় পনেরো দিনের মাথায় নিজের মেক ওভার করিয়েছিলেন শুভশ্রী দু মাসের মাথায় শুটিং ফ্লোরেও ফেরেন নায়িকা এতদিন একরত্বের বিভিন্ন ঝলক সকলের সঙ্গে ভাগ করলেও তার মুখ দেখাননি রাজশুভশ্রী তবে গত বারোই সেপ্টেম্বর ইউবানের জন্মদিনে ইয়ালিনীর ছবির মুখ দেখান নায়িকা সোশ্যাল পেজে শেয়ার করেন ভাইবোনের আদুরে ছবি ইউবানকে নিয়েও বিশেষ শ্যুট করেছিলেন শুভশ্রী এবার মেয়ে একে নিয়েও ফটোশ্যুট করলেন রাজঘরণী মা মেয়ে পরেছেন ম্যাচিং পোশাক শুভশ্রী পরেছেন একটি ওয়ান শোল্ডার লং কালো রঙা ড্রেস অন্যদিকে ঝাকরা চুল মিষ্টি হাসিতে ছোট্ট ইয়ালিনী পরেছে একটি কালো ফুল স্লিভ জামা চুলে রয়েছে একটি সুন্দর সাদা ক্লিপ ছবির ক্যাপশনে শুভশ্রী লিখেছেন আমার বেবি গার্ল ছবি দুটি দেখে দারুণ খুশি নেটিজেনরা সকলেই ভার্চুয়াল আদরে ভরাচ্ছেন কমেন্ট বক্স তাদের দুজনের ছবি দেখে অভিনেত্রী মিত্র লেখেন এটা তো চাই সুইগি যিনি করে দে এখনই একথার জবাবও দেন শুভশ্রী উত্তরে লেখেন নিয়ে যাও নিয়ে যাও অনেকে আবার লিখেছেন এ পুরো রাজের মুখ বসানো আবার কারো মন্তব্য এটা তো পুরো রাজের মেয়ে ভার্সন এর আগে সংবাদ মাধ্যমকে শুভশ্রী বলেছিলেন ইয়ালিনী নাকি উভানের একেবারে কার্বন কপি ছেলের ছোটবেলার মতো মেয়েরও ঝাকরা চুল ভাই বোনকে একই রকম দেখতে অভিনেত্রীর মুখে শোনা যায় আমি তিন বছরের ব্যবধানে যমজ বাচ্চার জন্ম দিয়েছি উল্লেখ্য বারোই সেপ্টেম্বর চার বছরে পা দিয়েছে রাজ এবং শুভশ্রীর একমাত্র ছেলে ইউমান চক্রবর্তী এই দিনটা চক্রবর্তী পরিবারের জন্য তাই খুবই স্পেশাল তবে তারকা জুটির এই বিশেষ দিন তাদের অনুরাগীদের জন্য আরও বিশেষ হয়ে রইল কারণ ছেলের জন্মদিনেই অনুরাগীদের মনের ইচ্ছা পূরণ করলেন নায়িকা অনেক দিনের অপেক্ষা ছিল কবে দেখা যাবে তাদের মেয়ে ইয়ালিনী চক্রবর্তীকে সেই অপেক্ষারই অবসান হল সকাল সকাল দুই ভাই বোনের একটি মিষ্টি ছবি পোস্ট করলেন শুভশ্রী যে ছবিতে দেখা যাচ্ছে দাদার কুল ঘেসে বসে একরত্তি ইয়ালিনী তার মুখ যেন পুরো ইয়োবান বসানো ছোটবেলায় ঠিক যেমনটা দেখতেছিল তাকে ঠিক তেমনই দেখতে কোকড়ানো চুল কেউ কেউ তো তাকে টেডিবিয়ারও সম্বোধন করে ফেলেছেন ভাই বোনের ছবি পোস্ট করে শুভশ্রী লেখেন শুভ জন্মদিন দাদা আমি তোমায় খুব ভালোবাসি এই পোস্টে অভিনেত্রী মিত্র লেখেন সকাল সকাল এত মিষ্টি ছবি ইয়োবান এবং ইয়ালিনী দুজনকেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন প্রত্যেকে